নিত্যদিনই তোমার সাথে কন্ট্যাক্ট নাম্বার, ইমো কিংবা মেসেঞ্জারে কথা হতো, তাই অভ্যেস হয়ে গিয়েছিল। একদিন কোনো কারণে কথা না হলে মনটা বড্ড ছটপট করতো। প্রথম প্রথম তোমার কথা বলার তাড়া থাকতো বেশি, ইচ্ছেটাও ছিল মারাত্মক, নেশার মতো হয়ে গিয়েছিল। নিজেকে বড্ড লাকি মনে করতাম জানো। ভাবতাম কেউ হয়তো আছে যার সাথে সারা দিনের সব ক্লান্তি ভাগ করে নিতে পারি, যাকে সবটা বলতে পারি অকপটে। ঝগড়া হতো, অভিমান হতো, কিন্তু কথা বন্ধ হতো না, বরং বলা ভালো কথার যেন আর শেষ হতো না। এত কথা জমেছিল মনে, কি জানি কখনো বুঝতে পারিনি তো। তোমার সাথে পরিচয় না হলে বোঝাও হতো না বোধহয়। ধীরে ধীরে তোমাকে ব্যস্ততা ঘিরে ধরল, নিত্য নতুন নানান বাহানায় কথা ফুরোতে লাগলো। একদিকে একটু কথা বলার অপেক্ষা, আরেকদিকে এড়িয়ে যাওয়ার অজুহাত চলতে লাগলো সমান তালে। নির্লজ্জের মতো এই অপেক্ষা নিজের কাছে বড্ড অযাচিত লাগতে শুরু করলো। বুঝলাম সময় বদলাচ্ছে, কথার পাহাড় ভাঙতে ভাঙতে সমতলে এসে ঠেকেছে। এবার বোধহয় লাগাম টানা প্রয়োজন। বুঝলাম তুমি হয়তো মুখে বলে উঠতে পারছো না তোমার বিরক্তির কথা, ভাবছো আমি বুঝে নেব সব। যতই হোক, এতদিনের সম্পর্ক ভেঙে দিতে একটু হলেও বুক কাঁপছে তোমার, তাই বারবার নানানভাবে বোঝাতে চেয়েছিলে তোমার সময় আমার জন্য আর বরাদ্দ নেই। শেষ পর্যন্ত বুঝেছিলাম, বুঝতে বাধ্য হয়েছিলাম বলতে পারো তুমি। আসলে কি বলো তো, আমি এতটাই নির্লজ্জ বেহায়া হয়ে পড়েছিলাম যে এই কঠিন বাস্তবটা আমি মেনে নিতে পারছিলাম না কিছুতেই। ভাবতাম ঠিক হয়ে যাবে সব, আবার সব আগের মতো হবে। আমাদের একসাথে চলার স্বপ্নগুলো একদিন পাখনা মেলে নীল আকাশে উড়বে। এত কথা, এত স্বপ্ন, এত প্রতিশ্রুতি, সব কি এভাবে এক নিমেষে মিথ্যে হয়ে যেতে পারে? তুমি ঠিকই বলতে, আমি বড্ড বোকা। তোমার মতো চালাক আমার বোধহয় এই জন্মে আর হয়ে ওঠা হবে না। মিথ্যেটাকে সত্যি ভাবতেও ভালো লাগে মাঝে মধ্যে। পুরনো স্মৃতি নিয়ে নাড়াচাড়া করতে কষ্টের মধ্যেও সুখ লুকিয়ে থাকে। আমি বরং বোকার হদ্দ হয়েই থাকি। তোমার মতো চালাক হলে জীবনে আর কাউকেই ভালোবেসে উঠতে পারবো না, ঠিক যেমন তুমি পারোনি কখনো, আর হয়তো পারবেও না কোনো দিন। তবুও দোয়া করি, ও এক বুক অভিশাপ দিলাম, যেখানে থাকো, যেভাবেই থাকো, ভালোবাসা, ভালো থেকো।